ওর আবার বিশেষ পেজ আছে তো, 5.5 লাখ ফলোয়ার। 5 লাখ ফলোয়ার। আনবক্সিং হচ্ছে কামরুলের বিয়ের ডিনার সেট, ঠিক আছে। পিছনে আমাদের বস, ঠিক আছে, দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ নিমসা শয়তান। ভাই ইজ্জতের ভালো দাম করে দিছে। এই কাম শেষ না, যে রিয়ালিটিতে গাড়িটা কই আছে? ভাই শিওর তাই না আইছে না, হোসেন মার্কেট আটকে আছে। এটা গোনা দিয়েন তো, ওইটার পর ওইটা গেছে 1 নাম্বার নাকি? 2। এটা 2 পিস আছে তো। ও আচ্ছা, মানে কভারটা সহ। আচ্ছা আচ্ছা, তাহলে 3 গেল, 3 4 5 6 7 পিস। থ্যাংক ইউ। হ্যাঁ ওটাতে দেখতেছে। কিন্তু গুনতেছি না, বাংলাটাই দেখি। 8 9 10 11 12 13। বুঝছেন? জি 13 পিস। ভাই মশলা দেওয়া চাটার মধ্যে? হ্যাঁ চাটা সুন্দর। না, না। দুধের সাথে লাগিয়ে দাও। 14 15 16 17 17 19 কয়টা? 19। গুনতেছেন তো না, আমি তো করি না। জি বেশ। লাভ আছে বেশ শালং হিয়ানো গেছে না ভালো বুঝছেন নি বিকেল থেকে হিয়ানো খাওয়ার পাই ফোন করতে হবে পাই ফোন করার মতো তো আইটেম 21 শালং সত্যি ভালো আছে 22। না আইগা তো হেকুলে আছে তোমার তো মনে ওই 10 তলা সামনে আছে এইটা চলে গেছে 23 24 25 26 27 28। ছয়টা না এখানে? 28। চৌত্রিশ। এই মাথাটা সহ একটা, এখানে একটা, তাহলে 35। এখানে কটা? টোটালও 35 হয়েছে। 35 আর এটা 6। হুম 35 আর 6। না টোটালি হয়েছে এখন 35 হয়েছে। 35 না এটা কোনে নয়। না এটা গণি নেই। এনে কয়টা? 6টা। 6 35 6 কত? 41। 41 41 41 6 47 47 48 49 50 51 52 53 পিস। আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ। 53 পিস বলতে 52 পিসই হবে, কারণ ওই যে ওই মাথাটা এটা আমাদের এখান থেকে কিনছেন আপনার 52 পিস হিসাবে কিনছেন, কিন্তু উত্তরাতে গেলে এটা 53 পিস হবে। নাহলে যে কোনো এক পিস রেখে দিচ্ছে। 52। 53 পিস দিচ্ছে, 52 পিস কোনটা? 53 পিস। হ্যাঁ আমরা 53 পিস না কোনছে? 53 গুনলে তাহলে ওই মুখা গুনলে আরেক পিস বাড়ে।
54 পিস ওই যে একটা মুখ সেট সহ করলাম আচ্ছা যাই হোক 52 কমে আসবে 52 কম আছে। আনবক্সিং দেন ইনবক্সিং। ইনবক্সিং নিচেটা মিস করে না নিচে কোনো মালা আছে এই জায়গা থেকে বলছেন 100 পিস জানিয়েছিলাম গ্লাস ভাই ইয়া নিমো কি দিয়ে এটা ওই আপনি কোথায় বললেন সে জানেন এখানে জানেন বুঝতে পারলেন রিক্সাতে বসলাম, রিক্সা চলবে কোন দিক দিয়ে? না না ভাই লোকের ইয়ে দেবেন না মোটরসাইকেলে করে ভারী জিনিস নেওয়া যায় নাকি এটা নিমো কই কিসে জানো না আপনি বুঝতেছেন এটা কতটুকু? তাহলে রিক্সা আপনাদের দিক থেকে ও যে এই জায়গা থেকে একটা এরকম 52 ফিট একটা ডিনার একজন মহিলা যদি মিরপুর নিতে পারে মন্দার পিছনে বসে আপনারা পারবেন, আমরা পুরুষ মানুষ। মহিলা বসছে কি উল্টায়া হ্যাঁ না কে আমি পাশে? রানের উপর রাখছে মহিলা বসে এই রানের উপরে রাখছে তোমরা। আপনি অল্প আছে রানের উপর রাখছে। এত বড় বাক্স রানের উপরে কেমনে? জি মহিলা পাইলে আমরা পারবেন না কিন্তু আমার বউ যদি বাবু বল থেকে আমরা এখানে আমরা দুটো ব্যাগ লইতে পারে, কাপড় নিয়ে নাই নিয়ে বলে ভাই আমাদের অভ্যাস আছে। আমার বাইক নিয়ে দিয়ে আসেন আপনি হ্যাঁ বোঝেন নাই কথা? আমার বাইক নিয়ে আপনি ওরে দিয়ে আসেন হ্যাঁ হ্যাঁ দিয়ে এলাম এই যে গলার তো সাউন্ড কমে আছে কামনে। আসল বাইরে কারে কে দিয়ে আসন বাইরে কই দিয়ে আসবো আসান বাইরে সিএনজি দিয়ে আমি আমার নিজের টাকা দিয়ে পাঠাবো, আপনি আমারে দিয়ে আইবেন। যা দিয়ে আমি সমস্যা না আমারটা দিয়ে দিও আপনাদের